হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি অবশ্যই খুব ভালো আছো। আমি ভালো নেই, কারণ তোমরা আমার চ্যানেলে ভিজিট করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। বন্ধুরা, একটু সাপোর্ট করো প্লিজ। তোমরা সাপোর্ট করলে নিশ্চয়ই অনেক দূর যেতে পারবো। তাই বন্ধুরা, চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। যাই হোক, অনেক আশা নিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি, চলো।